নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার কাশ্মীর ভ্রমণে আপেল বাগানের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভেড়ার পাল তাদের বাচ্চাদের নিয়ে কি সুন্দর এগিয়ে আসছে আপেল বাগানের দিকে। সঙ্গে রয়েছে মেষপালক। আশা করি কাশ্মীর উপত্যকার এই দৃশ্যটি আপনাদের কি ভালোই না লাগবে। আর দেখুন আপেল গাছ কেমনভাবে ফুলে ফুলে ভরে উঠেছে। গাছের নিচে চড়ে বেড়াচ্ছে ভেড়ার পাল। বাবা ব্ল্যাক শিপ, হ্যাভ ইউ এনি উল? ইয়েস স্যার, ইয়েস স্যার, 3 bags full. One for the master, one for the dame, one for the little boy who lives down the lane. আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।